আসসালামু আলাইকুম গাইস, আজকে আমরা যাচ্ছি নৌকা ভ্রমণে। আমাদের কেবল স্টার্ট হলো নৌকা জার্নি। তো আমরা যাচ্ছি বিলে, আছে আঙ্কেলে অঞ্চল আছে, আর আমাদের বর্তমানে বোটম্যান আছে জাহিদুল, মারাত্মক বোটম্যান, বোট ম্যানেজার। বোট ম্যানেজার আমি বর্তমানে ওয়েটিং এ আছি, মানে বোট মেইন ড্রাইভার ওয়েটিং এ আছে। তো আমরা কেবল জার্নি স্টার্ট করছি। ভাই আমার ভয় রে, বকে যাই যদি এটা ডুব দিয়ে উঠবি, ঠিক আছে? তুমি সুখ যদি নাহি পাও বাও সন্ধানে তোমার পরানো যাচ্ছে। তো গাইস, আমরা মরিচ দিয়ে মুড়ি দিয়ে এর মধ্যে খাওয়া শুরু করে দিয়েছে। এই দেখা আমাদের জাহিদুল ভাইরার শৈল না, আমাদের বোট ড্রাইভার বোটম্যান। তো এই দেখেন শুরু করে দিছে। আমি নৌকা এক জায়গা নিয়ে এলাম দূরে, কোনো ভালো জায়গা। হ্যাঁ এমনি সাইডে দে, এবার কই যাবো। তো আমাদের নৌকা একা একাই যাইতেছে, এই যে ড্রাইভার নাই। ওই সাইডে আমাদের জুতাগুলো রাখা হয়েছে। ওদিকে মেঘলা আকাশ। ও মাই গড, একটা বাতাস আসছে, কি দারুণ। তো নৌকা বর্তমানে কেউ খোঁজাইতেছে না, বাতাসেই যাইতেছে একা একা। ঠিক আছে, চলবে। একা একা ঘুরতে আর ভালো লাগে না। কারে মিস চলে এসো একদিন। লাভ ইউ প্রীতি, মিস ইউ। এই জাহেদ, আই এম অলওয়েজ মিস ইউ। হয়েছে এইটা আবার ব্লগে চলে গেছে আর কাটিং হবে না। তো গাইস, আমাদের জাহিদুল ভাই যে ডাবল সিঙ্গেল না, এবার সবাই জানলেন তৃতীয় নামে কেউ আছে। মানে ডিজে মিক্স বানাইলাস বাংলা গান। ওদিক যে দারুণ লাগতেছে চারপাশে। হোয়াট এ ভিউ ম্যান, কি ফিলে আছি আমরা। কি চিল বড় চিল, চিল বড় চিল, চিল কর। জীবনে অনেক চিল করতে হবে রে ভাই, জীবনে অনেক চিল করতে হবে। তো গাইস, এখন আমরা ওই মুড়ি আনছিলাম, মুড়ি খাবো দিয়ে, চানা ধরুন ছিলাম আর মুড়ি আনছি। খাবার দাবার হবে, চিল হবে চিল। আর আমাদের এই দিলে কেবল এই দেখেন শাপলার, লাল শাপলার ফান। তো ওইগুলা কেবল হইছে, কিছুদিন পরে এই বিলটা পুরাই শাপলায় ভরে যাবে। এখন বিষয় হয়েছে প্রচুর বাতাস হইতেছে, তো আর নৌকাটা একা একাই যাইতেছে। ওই যে দেখেন মুড়ি খাবো, মুড়ি কেউ নাই, আমাদের এই বান নিয়ে রাখছি। তো আমরা এখন আসবো, আর এই যে মুড়ি খাইতে আছি। মোটামুটি একটা ভালোই ফিলিংস। কি পুরা কষ্ট না কাছে মুড়ির ভিতরে এখন তো গাইস, এখন এই ওয়েদারের সাথে আমাদেরকে গান শোনাবেন আমাদের আঙ্কেল সালমান আঙ্কেল। সাথে আমাদের অঞ্চল আছে, জাহিদুল আছে, ওরাও খুব ভালো গান গায়। তো এখন আমরা একটা গান শুনবো তাদের কাছ থেকে। তো শুরু করো তোমরা। পরাণের বন্ধুরে আমায় ভুলিলা রে, আমি না তোমায় ভুলতে পারি। পরাণের বন্ধুরে আমায় ভুলিলা রে,
না তোমায় ভুলতে পারি, আমি না তোমায় ভুলতে পারি, ও বন্ধুরে আমি না তোমায় ভুলতে পারি। আঙ্গুল কাটিয়া কলম বানায়া নয়নের জল কইরা কালি, কলমের কালি রে শুকায়া গেলি রে, আমি না তোমায় ভুলতে পারি। আশা ছিল মনে জীবন মরণে থাকিব দুজন দুজনারি, আশা ছিল মনে জীবন মরণে থাকিব। বৃষ্টি নামছে, বৃষ্টি নামছে বেড়া। গান গাইতে গাইতে বৃষ্টি নেমে আছে উপরে এই মেঘের। মাটি গাথিয়া তোমারও লাগিয়া, মাটি গাথিয়া ফিরে ফেলেছি সকালে, আঙ্কেল খোঁজ দেন বৃষ্টি নামছে। তো গাইস মানে প্রচুর মেঘ হয়েছে, এর মধ্যে হালকা বৃষ্টিও পড়তেছে, ভালোই লাগতে আছে, বাট ভিজা যাওয়ার বেশি আছে। এই ঠোঙ্গাটা হালাই দিছিস মুড়ি, রাখ রাখ, জোরে বৃষ্টি হলে মোবাইলটাকে তো রাখা যাবে। তো গাইস বিষয়টা হয়েছে পানি, এই দিনে পানি ভালো লাগে, বাট সিলেটে যে বন্যা হয়েছে সেই পানি ভালো লাগে না কি, মানে পানি কখনো অনেক ভালো লাগারও হয়, আবার অনেক খারাপ লাগেও। তো যারা ফ্রিল্যান্সার মানে ইনফ্লুয়েন্সার আছে সোশ্যাল মিডিয়া, তারা তাদেরকে অনেক সাহায্য সহযোগিতা করতে আছে, বিভিন্ন দল বিভিন্ন সংগঠন তারা সাহায্য করতেছে সবাইকে, এটা খুব ভালো লাগে। স্বপ্ন ছিল তাদের সাহায্য করার অবশ্যই, তো আমাদের ওই সমর্থ হয় নাই যে আমরা যাই সাহায্য করি, কিন্তু সাপোর্ট করি অবশ্যই সবাইকে। আমাদের চ্যানেলে মনিটাইজেশনটা অন হয়েছে, ওরে যাই তো দেয় যাচ্ছে ক্যারিয়ার গঠন করার ইউটিউব দিয়া, কিন্তু আসলে অতটা আমরা পারতেছি না, বাট দোয়া করবেন, আশা রাখবেন, ভালোবাসবেন, আমাদের পাশে থাকবেন, ইনশাআল্লাহ একদিন সফলতা পাবেন। সকল মাঝিদেরকে সম্মান করি, ভালোবাসি, কত মাঝি দিনকালে এ নৌকা চালান কি, এটা কিন্তু একটা ট্যালেন্ট ভাই, সবাই পারবে না, সবাই পারে না। আমি তো এই অনেক দিন ধরে আসতেছি বিলে, বাট এখন পর্যন্ত মানে চালাইতে পারি না। এখন আঙ্কেলে কি কাঁচা দিয়ে ট্যালেন্ট দেখাবেন? তো আমাদের আঙ্কেলে এখন চেষ্টা চালাবে। আঙ্কেল আটটু দূরে যান, আঙ্কেল আটটু ঘুরি নৌকায় চালায় বইয়ে থাকি। মিলে দুজন লইয়া খাসে ঘাসি, দেখুক লোকে অবাক চোখে অযথা হাসা হাসি, চল না সুজন মিলে দুজন আকাশে ভাসি। ও তো গাইস আমাদের জার্নিটা খুব ভালো লাগলো। এখন আমি আছি নৌকার মাথায়, আর নৌকা চালাইতেছে। তো আমার সামনেই আছে একটা পাটখাত, পাটখান নিয়ে আমি একটা গল্প করবো। গল্পটা হয়েছে আচ্ছা আজ থেকে প্রায় 4-5 বছর আগে, 4-5 বছর না আর বেশি হবে, 5-6 বছর হবে আর কি। তো আমি সাগর জাহিদুল আসলাম বিলে। বিলে আসার পর হুট করে আজকে যেভাবে বৃষ্টি মেঘ ছিল আকাশে, তো হুট করে বৃষ্টি পড়তে শুরু করছে। আর ও মনে আছে নৌকাটা এমন জোরে খোঁচাইতে একটা পাটখানিটার মধ্যে ঢুকাই দিছে, মানে মেলা ঢুকছে, ঢোকার সাথে সাথেই ভিতরে ছিল বল্লার বাসা।
কামড় যা শুরু করলো, আমি ছিলাম লুঙ্গি পরা, আমি লুঙ্গি এইভাবে মুড়ে দিয়ে বইছি, যাই দুজনা ওরা সবাই লাভ হইতেছে, সাগর ওদিকটা লাভ দিয়ে পড়ছে, একটা ই ছিল ধাপ ছিল, ধাপের উপর দিয়ে পড়ছে। তো খুব মজা হয়েছিল ওই দিন, এখন মিস করি খুব। খতম, বাই বাই। ক্যামেরা দেখলে অনেকে অনেক কথা বলতে পারে না, এটাই কথা। এখন তুই পাট খেতে ভূতের হাত নেই না, বল আর কামড় কামড় খাইতে পারবো না। ও ম্যাড, কি বাতাস! বাতাসে নৌকা অ্যাক্সিডেন্ট করবে। নৌকা এখন অ্যাক্সিডেন্ট করবে, পাট খেতে ঢুকে যাবে। আইজ আমার মন ভালো না, যদি কেউ এই যে গাইলে এমনি মন ভালো হয়ে যাবে। কি ছবি তোর ক্যামেরা দিয়ে তো রে র‍্যাপ গানের প্রস্তুতি চলতেছে এখন। মুন্সিগঞ্জের আলু তোর বাপে আমার খালু মায়া করে হিপ হপ, মায়ের মুখে ললিপপ, ডেটিং এর চল না, আই লাভ ইউ একবার বল না, কথা কম কাজ বেশি, মের ফেভার হইলো দেশি। হ্যাঁ কষ্ট গান আঙ্কেল, তুই নিজেরটা কখন, আমি লুঙ্গি পরছি, নৌকায় আছি। মুন্সিগঞ্জের আলু তোর বাপে আমার খালু মায়া করে হিপ হপ, মায়ের মুখে ললিপপ, ডেটিং এর চল না, আই লাভ ইউ একবার বল না, কথা কম কাজ বেশি। চলে চলো ভেঙে দে। তো গাইস, নৌকায় ভাসতে ভাসতে আমরা অনেক দূর এসে পড়েছি, এদিকে এসে পড়েছি। এখন আমাদের ওইদিকে যাইতে হবে। তো খুব ভালো লাগতে আছে, নৌকার মাথায় ঘুমাই আছি। যার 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 ক্যাপশন আছে, অংশ ঘুমাই আছে, ওদিকে আঙ্কেল আর জায়দুল গান গাইতে আছে, পুরো চিলমোড়ে আছে সবাই। অনেক সময় রইলাম, সূর্যটা ওদিক দিয়ে ডুবে গেছে, দেখাইতেছে না সামনে, আমরা ব্যাক ক্যামেরা দেখবেন। তো এখন আমরা বাসার দিকে যাব। আজকের বিকালটা খুবই ভালো লাগছে, ফ্রেশ ফ্রেশ মাইন্ড, ফ্রেশ ফ্রেশ। অনেকে এখন হিংসা করবেন আসার জন্য, কিন্তু পারবেন না। কি আনসার পারবে? হিংসা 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 জলবে পড়বে অনেকে। তো যদি আসতে ইচ্ছা করে তাহলে বলবেন, বেশি না, শাপলা বিল থেকে আমাদের বিল একটুও কম না। শাপলা নাই, কি হয়েছে, সমস্যা নাই, শাপলা 2 দিন পর ফোড়াই দেবো, শাপলা 2 দিন পর পড়বে। তো এখানে দেখা যাচ্ছে যে কিছু মালংসা ঘাস, এগুলো বলে মালংসা, শাক, শাক এক হিসেবে শাক, এগুলো শাক হিসেবেই খায়। তো এখানে উঠায়, এইরকম এরকম উঠায়, এগুলো এখন বাড়ির জন্য নেব। দেখি আমি এই যে উঠাইছি গাইস, জায়দুল কতগুলো উঠাইতে আছে। আমার খুব ফেভারিট। আগে আমরা যে সময় ছোট থাকতে বন ভাত খাইতাম, যে আমরা এই হাক পাতা তরুলতা উঠাইতাম, ডিম নিতাম নিজের বাড়ি থেকে, চাল নিতাম, তেল নিতাম, পেঁয়াজ নিতাম, সেই মজা হইতো কিন্তু। তো ছোটবেলাটারে খুব মিস করি। না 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 না, গান কিন্তু দারুণ। তো গাইস, আজকের মতন আমাদের সবর এখানেই শেষ। আমরা এখন যাচ্ছি চলে, আমাদের আঙ্কেলে ড্রাইভার হিসেবে খোসাইতে আছে নৌকা। তো এখন যাবো, সবাই টাটা। লাইক কমেন্ট এন্ড সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, ভিডিও দেখার জন্য পাশে থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। মানে আর কিছু আউক না হোক, প্রতি বছর বিল ভ্রমণের একটা ভিডিও কিন্তু আমাদের চ্যানেলে থাকে, আমি এইটা খেয়াল করছি। দেখবেন প্রায়ই আছে বিল ভ্রমণ, বিল ভ্রমণ। আমরা আই, আমাকে বাড়ির দ্বারা আছে একটু বিল, এই জায়গায় একটু ঘুরতে আই। এই অঞ্চল অঞ্চল আহে না, মাঝে মাঝে আহে আর কি। স্যার আমাদের এলাকায় আছে, আমাকে এলাকায় আছে, আর তেমন কিছু নাই। আর আছে Links. পদ্মা সেতু পাশে। পদ্মা সেতু একটা আছে, পয়সারহাট পদ্মা সেতু, সেখানে আমরা যাই মাঝে মাঝে চিল করতে। আজকে পদ্মা সেতু উদ্বোধন হয়েছে, আমরা ওখানেও চিল করতে যাবো। আর আছে যমুনা সেতু, ও আর আছে যমুনার সেতু, শাপলা ব্রিজ। তো আমরা এই দুইটা জায়গায় যাই, পদ্মা সেতু 1 পয়সারহাট, আর পদ্মা সেতু যমুনা সেতু হইলো যে শাপলা, একটু বড়। তো এই দুই জায়গায় এতদিন সফর দিছি, আজকে যুদ্ধ করছি। অরিজিনাল পদ্মা সেতু তো কোনোদিন যাবো, আজকে উদ্বোধন যেহেতু হয়েছে, তার ভিডিও আসবে, তার ভিডিও আসবে আমাদের 2 মাস পর, কারণ আমরা এরপরই